আমি জানি স্বপ্ন, আমি জানি একদিন না একদিন আমার প্রেমে তোমাকে ধরা পড়তেই হবে। জানা শাশি জানো, আমি যখন তোমার দিকে তাকিয়ে থাকি তখন মনে হয় সারা জীবন তোমার দিকে তাকিয়ে থাকি। আর তুমি না সবার থেকে লা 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 লা। La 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 la. La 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 la. বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার। মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে, জানি না ফিরে পেলাম হারানো সে জীবন। বসে বসে ভাবি আমি সারাদিন তোমার। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কে যেন ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। ও গো প্রিয়তমা, তুমি চাঁদ আমি ভাসি তবু জোছনায়। এমনে মধুবীর আকাশে হাজার তারা রঙিনী ভরা। এমনে মধুবীর খেয়ালি গড়া আকাশে হাজার তারা রঙিনী ভরা। কার কাছে আমার নয়নে শুধু শুধুই কাজল করে পাদু তো ধরো না মরি বাঁধো না মালার ডোরে। পাদু তো ধরো না মরি বাঁধো না মালার ডোরে। বন্ধু আমি ওগো এসেছি সুরের সুর থেকে মনে এসেছি ফুলে বাসর ঘরে বন্ধু। ফুলে বাসর ঘরে বন্ধু, ফুলে বাসর ঘরে বন্ধু। আজ জন্মাষ্টমী, বাড়িতে পুজো, আমাকে যে তাড়াতাড়ি বাড়ি যেতেই হবে। এ কি আমার বোন? সে আমার বোন? না না, এ হতেই পারে না। তবে কি স্বপ্না? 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 দাদা দাদা দাদা, সেই স্বপ্না, তুই আমার বোন হয়ে রাস্তার মাঝখানে, তোকে আমার বোন ভাবতে লজ্জা করছে। আমি এখন সে ছোট্টটা নেই, আমি এখন বড় হয়েছি। আমি আমি এখন নিজে ভালো মন্দ বুঝতে শিখেছি। তাই বলে তোমার দাদার অধিকার আমার উপরে যেখানে সেখানে ফলাবে, সেটা আমি কোনোদিন মেনে নেব না। আপনি কিন্তু ভুল করছেন। আমি কিন্তু জানো না, তোর মুখ থেকে আমি দাদা একটা শুনতে চাই না। তোকে আমি তোমাকে তোমাকে আমি আবারও বলছি, আমি এখন সেই ছোট্টটা নেই, আমি এখন বড় হয়েছি। তাছাড়া আমি এখন আধুনিক সমাজে সভ্য সাবালিকা। আর তুমি আধুনিকতার কি বুঝবে? তুমি তো সারা জীবন রয়ে গেলে সেই দেহভূত হয়ে। স্বপ্না বা, আমি বুঝতে পারিনি সেদিন সেই ছোট্ট চারা গাছটা কখন একটা মহিলায় পরিণত হয়েছে। আমি বুঝতে পারিনি কখন তুই আমার স্নেহের বন্ধন ছিন্ন করে। থাক সে কথা, শুধু একটা কথা মনে রাখিস, শত শত গ্রাম ভেঙেই কিন্তু শহরের জন্ম হয়। ওই গ্রামের খেটে খাওয়া মানুষগুলো কিন্তু শহরের মুখে অন্য হয়ে যায়। যেদিন চোখ চোখ থেকে এই আধুনিকতা চলমারা কথা পড়বে, সেদিন তুই বুঝবি এই বাস্তবটা কত কঠিন, কতটা নিষ্ঠুর, কতটা বাস্তব। স্বপ্না, আমাদের ভালোবাসাকে সার্থক করতে হলে আমাদের পথের কাটা, আই মিন তোমার বড় দাদা, ওকে আমাদের রাস্তা থেকে সরিয়ে ফেলতে হবে। আরে সূর্য, ওটা নিয়ে তুমি চিন্তা করো না, ওটা তুমি আবার
কাপড়ে ছেড়ে দাও, তারপর দেখতে থাকো কি হয়। এই স্বপ্ন এ কি তবে কি ধরে চলে গেল? আমি কি স্বপ্নকে একটু বেশি শাসন করে ফেললাম? না রে স্বপ্ন, না। আমি যে তোর বড় দাদা, আমি যে তোর ভালো চাই। ওরে ভালোবাসা যে চিরন্তন, আমি যে ভালোবেসেছিলাম, কিন্তু ভালোবাসলে যে কষ্ট পেতে হয় রে বোন। না রে বোন না, আমি ভালোবেসে কষ্ট পেয়েছি, যাতে তুই সেই কষ্টটা না পাস। তোকে সেই কথাটাই বলতে চেয়েছিলাম। আমিও যে সাথীকে ভালোবেসেছিলাম, আজও সেই সাথীর ছবিটা আমার মুখের সামনে বেজে উঠলে জন্মাষ্টমী, আর যদি উনি বেঁচে থাকতেন আজকের দিনটা কত ধুমধাম করে পালন করতো। কিন্তু বড় খোকা এখনো বাড়ি ফিরল না, আর স্বপ্না কি এখন, আর আকাশটা যে কোথায় গেল। পকেট ভর্তি শূন্যতা আর বুক ভর্তি হতাশা, হেরি নাম বেকার জীবন। সব ব্যথা সয়েও এই তো আকাশ বাড়িতে আজ পূজা দিলেও কোথায় ছিল এতক্ষণ? জানিস না তোদের জন্য আমার কত চিন্তা হয়। চিন্তা তো তোমার হবেই, আর যত চিন্তা তোমার ওই বড় ছেলেকে নিয়ে। বড় ছেলে আর বড়ই ছেলে, আর আমরা যেন সব পানের জল ভেসাই। ও মা, মা এই যে মা, ও মা বাজারে এত ভিড়, তোমায় কি বলবো, আমার আসতে একটু দেরি হয়ে গেল। ও মা তোমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, দেখো তোমার পছন্দ কিনা। আরে ছেলের দেয়া কোনো জিনিস মায়ের কি কোনোদিন অপছন্দ হয় রে বাবা? কোনোদিন হয় না। জানি গো মা জানি, সংসারের গ্লানি টানতে টানতে কখন যে তুমি পছন্দ আর অপছন্দের ব্যাপারগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছো তা তুমি নিজেই জানো না। দাঁড়াও মা দাঁড়াও, এই আকাশ এই নে তোর পাঞ্জাবি, দেখ তোর পছন্দ কিনা। আর এই সব না, এই নে তোর চুড়িদার, এটা পরলে না তোকে দারুণ মানাবে, বুঝলি? যত সব ফুটপাতের মা, যত সব প্যাকেটে, এগুলো বাড়িতে ছিও পড়ে না। যে দাদা অক্লান্ত পরিশ্রম করি মাথার ঘাম পায়ে ফেলি তোদের জন্য জামা প্যান্ট কিনে আনলো, আর সেই জামা প্যান্ট ছুঁড়ে ফেলে দিতে তো লজ্জা করলো না? না গো মা না, ওদের লজ্জা করবে কেন? ওরা যে বড় হয়েছে,
ওদের যে রুচির পরিবর্তন ঘটেছে মা। ও মা, ও মা, তোমার মনে আছে মা, এই 1000 স্বপ্নের জন্য ছোটবেলায় যখন যখন জামা প্যান্ট কিনে এনে দিতাম, সেই নতুন জামা প্যান্ট পেয়ে ওরা আমার আগুর করে ধরতো আর আমার আনন্দে মুখটা ভরে যেত মা। বলো না মা, তখনকার দিন আর এখনকার দিনের কতটা তফাৎ, কতটা তফাৎ, কতটা তফাৎ। রাগ তো রাজু খেতা। এই স্বপ্ন তুই মাকে কি একটা বলবি বলছিলি না? হ্যাঁ রে ছোটদা, বলবো তো অবশ্যই। বলে দে। কিন্তু কথাটা আমি কিভাবে বলি, আমাকে আমাকে যে কোনো ভাবে কথাটা বলতেই হবে। এই স্বপ্ন, তুই যেন কিছু একটা বলবি বলছিলি। মা শোনো না, তুমি আর ছোটদা এই বাড়িতে যখন থাকো না, তখন এই ফাঁকা বাড়ি পেয়ে তোমার বড় ছেলে, আমি না আমার বড় দাদা, আমার বড় দাদা এই ফাঁকা বাড়ি পেয়ে আমার সঙ্গে অসভ্যতামি করে। আমি যে কাকে কি বলছিস? ও যে তোর বড় দাদা রে, ও যে তোর বড় দাদা। এমন দেবতার মতো দাদার চরিত্রে তুই কালি ছেটাতে চাইছিস? বল স্বপ্না, বল কার বাহনে পড়ে কিসের স্বার্থে তুই আমাদের শোকের সংসারে আগুন লাগাতে চাস? জানি মা, জানি। যতবারই তোমার বড় ছেলের সম্বন্ধে আমরা কিছু বলতে গেছি, হয় আমাদের বকাবকি করে, না হলে আমাদের মারধর করিয়া তুমি চুপ করে দিয়েছো। কিন্তু আজ তোমাকে সত্যিটা বলতেই হবে মা। আমরা তোমার নিজের গর্বের সন্তান হলেও তুমি আমাদের যতটা না বেশি ভালোবাসো, তার থেকে অনেক বেশি ভালোবাসো তোমার ওই সৎ সন্তানকে। ওমা, কি আকাশ কি বলছে মা? আমি নাকি তোমার সব সন্তান। তুমি কি এই কথাটা মেনে নিচ্ছ মা? তুমি কি বিশ্বাস করো? তুমি কি বিশ্বাস করো স্বপ্না যে কথাটা বলছে? বলো না মা, বলো না মা। আমাকে এতদিনে যদি এতটুকু ভালোবেসে থাকো, তবে আমার মাথায় হাত রেখে বলো যে আমি তোমার পেটের সন্তান নই। ওরে বড় খোকা, তুই জানতে চাস সেদিনের সেই ঘটনার কথা? আমি জানতে চাই, আমি জানতে চাই। তবে শুনতে বড় খোকা, তুই যেদিন প্রথম পৃথিবীর আলো দেখলি, তোর মা তোকে জন্ম দেবার পর প্রসব যন্ত্রণা সহ্য করতে না পেরে মারা যায়। তখন তোর বাবা তোকে মানুষ করার জন্য পুনরায় আমাকে বিয়ে করে। কিছুদিন পর আমার কোল আলো করে এলো আকাশ আর স্বপ্ন। আর ঠিক সেই সময় আমার সুখের সংসারে নেমে এলো কাল বৈশাখী ঝড়। দুর্ঘটনায় তোদের বাবা আমাদের ছেড়ে চিরদিনের জন্য যে বিদায়। আর সেই দিন থেকে তোর এই দাদা তোদের কোলে তুলে মানুষ করেছে, নিজে না খেয়ে তোদের খাইয়েছে, নিজে লেখাপড়া না শিখে তোদের উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে। আজ তোরা তাকে সৎ বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। মাগো, এত বড় সত্যটা আমার থেকে লুকিয়ে রেখেছিলে মা? পাছে আমি কষ্ট পাই, তাই না? আমাদের যে কষ্ট পেতে নেই গো মা, যাদের এই জগৎ সংসারে কেউ নেই, তাদের যে কষ্ট পেতে নেই গো মা, তাদের যে কষ্ট পেতে নেই, তাদের যে কষ্ট পেতে নেই। আরে কষ্টের কি দেখেছিস এখন? কষ্ট তো পাবে এইবার। আরে এই শয়তান, সত্যিটা জানার পরেও নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছিস। বেরিয়ে যা। স্ত্রী বাড়ি ছেড়ে আমি বেরিয়ে যাবো, স্ত্রী সংসারে আমি থাকবো না। আরে যা যা, ভালো থাকিস বোন। ওমা, ওমা, তোর সত্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে না। এই পোড়া মুখটা তোমার দেখতে হবে না মা। আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি।
রাতের সে নীরবতা দেখেছ কি শুনেছ কি রাত্রি কান্না আকাশে বাতাসে মাঝে তুমি দেখেছ শুধু নীল নীল সব নীল মুছে দিয়ে আসে না পৃথিবী বড় খোকা তুমি দেখেছ নীল আকাশের নিচে পৃথিবী আর পৃথিবীর পরে ওই নীল তুমি দেখেছ তুমি দেখেছ তুমি না না, যে সংসারে আমার বড় খোকার মতো সন্তানের জায়গা হয় না সে বাড়িতে আমি কিছুতেই থাকবো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাবো। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো। আমি সূর্য, চরিত্রহীন কলেজের কুলঙ্গার, আতুর ঘর থেকে শিখেছি শয়তানি। মেয়েদের শরীরটাকে আমি ভোগ্যপূর্ণ বলে মনে করি। আরে ওই শালি স্বপ্ন, এই স্বপ্ন ভিলে আসার কথা ছিল, ও তো এখন এলো না। ওই এলে আমি বুঝিয়ে দেবো এই সূর্য মালটাকে জেনে। এই তো সেই স্বপ্ন ভেলা, এই স্বপ্ন ভেলায় সূর্য আমাকে আসতে বলেছিল, কিন্তু কিন্তু সূর্যকে দেখতে পাচ্ছি না কেন? সূর্য যে কোথায় গেল? হাই স্বপ্ন, হাই সূর্য। সূর্য জানো আজ বড় খুশি খবর আছে। তাই নাকি? আরে শোনো না, আমাদের ভালোবাসার পথের কাটা আই মিন আমার বড় দাদাকে আমি প্ল্যান করিয়ে বাড়ি থেকে পার করে দিয়েছি। আরে শুধু তাই নয়, সেই দুঃখে আমার মাও বাড়ি থেকে বেরিয়ে গেছে। তাহলে আজকের এই খুশির দিনে শুরু করি মিলন বাসন রচনা। না সূর্য না, বিয়ের আগে আমি সব কিছু চাই না। চাইতে তোকে হবে, সূর্য চাইতে তোকে হবে। সূর্য তোমার কি রূপ লাগছে? হ্যাঁ, এটাই আমার আসল রূপ, এটাই আমার আসল রূপ। সূর্য আমি যে তোমাকে ভালোবাসি। ভালোবাসা ভালো, কিন্তু বেশি ভালোবাসা ভালো নয় রে। আরে যখন ভালোবেসে যদি না কিছু পাওয়া যায় তাকে তো জোর করে আদায় করে নিতে হয়। এই শালিকে ভোগ করে মিলল আমার মনের আশা। আমি শালা শকুনের পাশা। তুমি আমার সাথে এমন ব্যবহার করতে পারলে? তুমি কি পাগল হয়ে গেলে? আগে আমি পাগল ছিলাম, কিন্তু এখন আমি পুরোটাই আমি তোমাকে বিয়ে করতে করেছিলাম। ক্ষতি তুই করিসনি,
করেছে তোর বাবা। হ্যাঁ হ্যাঁ তোর বাবা। আমার বাবা ছিল হিংসার দোকান থেকে কিনে আনা একটা ২০ শতাব্দীর বীজ। দেবেন্দ্র ভুল করে চারদিকে হতো বোমা বিস্ফোরণ, শুধুমাত্র তোর বাবার সুদক্ষ সাক্ষীতে আমার বাবার ভাই ফাঁসি। তাই তো সেদিন থেকে মনে মনে প্রতিজ্ঞা করেছিল তোদের সাজানো গোছানো সংসারটাকে আমি শেষ করে দেবো। আমি তোমার হাত ছেড়ে অনুরোধ করছি, তুমি তুমি আমাকে ছেড়ে দাও। শুধু কিন্তু আমি এইটুকু করে কিন্তু থামিনি, শুধুমাত্র তোকে পাওয়ার জন্য তোর ছোটদাকে ২ লক্ষ টাকা দিয়েছি। এমনকি তোর ছোটদাকে মদ মেরে নেশাও ধরিয়েছি। আর একটা কথা বললি না শালি, তোর গায়ের লোমগুলো সব খাড়া হয়ে উঠবে না। আমি আর কিছু শুনতে চাই না, আমি যে সহ্য করতে পারছি না। তোর বাবা কিন্তু কোনো গাড়ি দুর্ঘটনায় মারা যায়নি রে। তোর বাবাকে আমি আমার লোকজনদেরকে দিয়ে গাড়ির চাকার পিছে মেরে ফেলেছি। আচ্ছা স্বপ্ন, তোকে আমি ভালো না বাঁচতে পারি, তোকে তো আমি কষ্ট দিতে পারি। তুই এখনো বাসি ফুল হয়ে গেছিস। বাসি ফুল কিন্তু দেবতার পায়ে স্থান পায় না, তাই তোর মতো বাসি ফুলের এই সূর্যের আর প্রয়োজন নেই। তুমি আমাকে এত বড় সাজা দিলে, আমি যে আমার এই কলঙ্কিত আমি যে সমাজে দেখাতে পারবো না। এই যে লজ্জা, এই যে ঘৃণা, তোমরা দেখো, তোমরা সকলে দেখো, এখন এই পৃথিবীর বুকে এই নারীর ইজ্জত পরিমাপ করে তাদের কামনার দ্বারে পাল্লা। আমার যে কোনো বাঁচার অধিকার নেই, আমার যে কোনো বাঁচার অধিকার নেই। না, আমি চাই না, আমি বাঁচতে চাই না। ওই গঙ্গার চলে দিব ছোট বড় আদরে ছোট আলু তুমি যখন সে কথা শেখিনি, তখন থেকে শিখে যেত। বাজনাই হাত ছিল দাদু আমার, তার সাথে বাজাতাম রাস্তায় মেয়ে সুন্দর সময় অবাক হতো যে কত জ্ঞানী নিজ। সে আমার ছোট বড় আদরে ছোট সে আমার ছোট বড় আদরে ছোট। তুমি আমাকে ছেড়ে দাও দাদা। আমি যে বসতে চাই না দাদা, আমি যে বসতে চাই না। বল বল কেন তোর আলোলাইত কেশ, কোন অপরাধে নিজেকে করতে চাস শেষ? বল বল বল।
আমি যে বড় ভুল করে ফেলেছি গো দাদা। ওরে বউ, আমি যাদের উপর বিশ্বাস করে আমার দেবতার মতো দাদার চরিত্রে কলঙ্ক লেপেছে। সেই লম্পট সূর্য দাদা, সেই লম্পট সূর্য আমার ফুলের মতো জীবনটাকে না আরে বন্যা, এ তুই কি শোনালি? তুই আমাকে কি শোনালি? হ্যাঁ দাদা, শুধু তাই নয় দাদা, শুধু তাই নয়, আমাদের বাবা কোনো গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়নি। ওই লম্পট সূর্য প্ল্যান করে আমাদের বাবাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে না, হতে পারে না, হতে পারে না। ওগো কবি নজরুল, আজ প্রণাম তোমায়। আজ অশনি সংকেতে বনবিথিকায় কত নারীর আঁচল ছেড়ে ফুলের কাঁটা। নারী বন্যা মৃত্যুকে বরণ করে নয়, জেগে ওর দেবী দুর্গার মতো আর নিধন কর বর্তমান ও সৌরদের। আপনি আমাকে বাঁচান না দাদা, আপনি আমাকে বাঁচান। আকাশ, বল তোর কি হয়েছে? দাদা, ওই লম্পট সূর্য আমাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিতে চায়। ভয় পাস না আকাশ, ভয় পাস না। একদিন না একদিন আমাদের নতুন সূর্য উঠবে। উঠবে না, সূর্য আর কোনোদিনও উঠবে না। পৃথিবী আজ ভারাক্রান্ত, বিবেক মনুষ্যত্ব জাত হয়েছে লুপ্ত। কেউ বাজবে না, সবাই শেষ হয়ে যাবে। কি আনন্দ, কি মজা। মা, ও মা, আমি তোমার আকাশ মা, তুমি এসেছো মা। আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। মাগো, আমি যে বড় ভুল করে ফেলেছি গো মা। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। ওমা, আমি তোমার সত্য মা, আমার ভাই বোনকে তুমি ক্ষমা করে দাও মা। তুমি জানো ওই লম্পট সূর্য আমাদের বাবাকে গাড়ির তলায় পিষে মেরেছে। দাদা কি বলছে কি? বাবাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা হয়েছিল। শোন আকাশ, শোন স্বপ্না, শোন বড় খোকা, শোন যে আমার শীতের মুছে দিয়েছে, আমার হাতের শাখা ভেঙে দিয়েছে, আমার সোনার সংসারটা ভেঙে তছতছ করে দিয়েছে। তাকে আমি কিছুতেই ছাড়বো না। আমরা সবাই মিলে নেবো আর প্রতিশোধ। আমি অন্ধকার অগ্নিশ্বর, কালকে উঠেছ বলে ভাঙি সুখের ঘর। নিঃশ্বাসে ছড়াই বিষ, আমার পাই না কেউ হবি। সে সুযোগ তো পাবে না মাসিমা, কারণ তার আগে তুই সব করে আমি কেটে গঙ্গার জল ভাসিয়ে দেবো। তোকে দিকে আমি শুরু করি। তোর কারণে আমার ফুলের মতো জীবনটা শেষ হয়ে গেছে। তোর এই পৃথিবীর বুকে পচার কোনো অধিকার নেই। এই আমার ধরম দাদা, আমার বড়দা দাদা, তুই আমার বাঁচা দাদা, তুই আমার বাঁচা। প্রিয়াকে মোর কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথাকে আমি জীবনে মরণে কখনো বলিতে পারি। অতি হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শোষণে তোর রচিত আমি জ্বালবই। আমি সূর্য, এ শালা ডুবে গেল। গোপন সূত্রে জানা গিয়েছে নদীর ধারে একটি খুন হয়েছে। লাশটি কোথায় আপনারা জানেন?
লাশটা এখানে স্যার। কি আপনার হাতে রক্তাক্ত ছুরি, নিশ্চিত খুনটি আপনি করেছেন? ফোন করেছে আলো আজ অন্ধকারকে, ফোন করেছে মায়া আজ মমতাকে, ফোন করেছে বিবেক আজ মনুষ্যত্বকে। ছাড়া হেয়ালি ছাড়ুন আর সত্য করে বলুন খুনটা কে করেছে? ফোনটা আমি করেছি স্যার। আইন অমান্য করার অপরাধে, নিজের হাতে খুন করার অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হলাম। ইউ আর আন্ডার অ্যারেস্ট। ওরে ওরে বড় খোকা, সারা জীবন এই সংসারের জন্য আমাদের জন্য শুধু দিয়ে গেলি, বিনিময়ে বিনিময়ে তুই যে কিচ্ছু পেলি না রে বড় খোকা, বিনিময়ে তুই যে কিচ্ছু পেলি না। মাগো, স্মৃতির আকাশে সুখের ঠিকানা খুঁজে বেড়ায় বিবেকে মনুষ্যত্ব বিক্রি করে স্বার্থ ভাঙলো সুখের ঘর। দাদা জীবনে পেয়েছি যে অগাধ থামবে না গতি, তবু জীবনে চলা জীবনে পেয়েছি যে অগাধ থামবে না গতি, তবু জীবনে চলা। শেষে এখনো আলোর নিশানায় আমি খুঁজি বারে বার, রাত্রির শেষে এখনো আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। জীবনে পেয়েছি যে অগাধ থামবে না গতি, জীবনে চলা। রাত্রির শেষে এখনো আলোর নিশানায় খুঁজি বারে, রাত্রির শেষে এখনো আলোর নিশানায় খুঁজি বারে, আলোর নিশানায় খুঁজি বারে, আলোর নিশানায় খুঁজি বারে।